না তোমরাই বলো এটা কি ঠিক করেছে? তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলছো এটাকে ছাট পাখি বলে, মানে এই পাখির একটা রোগ আছে, এই রোগের কারণে এই পাখিগুলোর গায়ে কখনো লোম ওঠে না। এই পাখিগুলোকে তো আমাকে একজন দিয়েছে তোমরা জানো, সে কিন্তু এই পাখিগুলোকে কুড়িয়ে পেয়েছে। এখন আমার কি মনে হচ্ছে জানো, এই পাখিগুলোকে কেউ ইচ্ছে করেই ফেলে দিয়ে গেছে, কারণ এদের গায়ে কখনো লোম উঠবে না আর এরা অন্য পাখিদের মতো সুন্দরও না। যাই হোক, চিন্তা করো না, আমি এরকম ভুল করব না, আমি ওদেরকে খুব যত্ন করে রেখে দেবো। তোমরা যেতে যেতে ওদের জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে রাধে রাধে লিখতে ভুলো না কিন্তু।